ঘুরি ওড়ানো বাদ দিয়ে আমার রসুনগুলো তাড়াতাড়ি বেছে দে। রাজুর কাছে তাড়াতাড়ি সিগন্যালটা পাঠিয়ে দেই। রাজু, চুল্লু খাইলে তাড়াতাড়ি চলে আয়। আইডিয়া, রসুন আছে আমার হাতে। এই রসুন খেয়ে যদি আমি চম্পার মুখে শ্বাস দিয়ে দেই তাহলে চম্পা অজ্ঞান হয়ে যাবে। হে হে হে, তাড়াতাড়ি রসুনগুলো খেয়ে নেই। এই তো ডাইনিটা আসছে। আরে এটা কি হয়ে গেল? বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।